আসসালামু আলাইকুম। আজকে ফ্যান দিয়ে দিছি। গরমের তাপমাত্রা একটু বেশি, এই কারণে দেখছি ফ্যান বড়গুলা নর্মালি চালাইতেছি আপাতত, যেহেতু ছোট বাচ্চা। তারপরও এসে দেখে একটা বাচ্চা মারা গেছে। এখন এটাকে ফাড়বো, ফাইডে মানে পেট ফাড়বো, তারপরে ডাক্তারের কাছে গিয়ে পাঠাবো। এই ডাক্তার কি বলে। কিন্তু মরা মুরগিটা এই যে একটু যদি দেখাই, মেলার সময় আগে মারা গেছে।